আজকে আমি মোটামুটি যেই প্যাকেজটা সাজিয়েছি এখানে আপনার মাদারবোর্ড জেন 4 এর থাকবে, এসএসডি জেন 4 এর থাকবে, যেহেতু প্রসেসর রেখেছি রাইজেন 5 5600 প্রসেসরও জেন 4 সাপোর্টেড। মোটামুটি যে গ্রাফিক্স কার্ডটা রেখেছি প্যালাদিন ব্র্যান্ডের, এটাও কিন্তু জেন 4 সাপোর্টেড। পুরোটাই জেন 4 দিয়ে আমরা একটি বিল্ড সাজিয়েছি। আশা করি জেন 4 দিয়ে যারা বিল্ড করতে চাচ্ছেন, আর সব প্রোডাক্টই আমি জেন 4 দিয়েই কিন্তু সাজিয়েছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আরো অনেক ইলেকট্রনিক্সে আপনাদের সবাইকে জানাই আরো একবার স্বাগত। ভিউয়ার, চলে আসলাম আরো একটি পিসি বিল্ড ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি যাদের বাজেট 70-80 হাজার টাকার মধ্যে, তাদের জন্য অনেক উপকার আসবে। যারা এই বাজেটে একটি বিল্ড চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, এবং ভিডিওটি যদি দেখার পরে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের R1 ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন চমৎকার এই অফারগুলো আপনি মিস না করেন। তো চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আজকে আমি সর্বপ্রথম মাদারবোর্ড নিয়ে কথা বলবো। আজকে যে মাদারবোর্ডটা নিয়েছি এটার ব্র্যান্ড হলো আসুস, মডেল হলো B550M প্লাস ওয়াইফাই। অনেকদিন ধরে অনেকে চেয়েছিলেন যে একটি ওয়াইফাই সহ মাদারবোর্ড দিয়ে একটি বিল নিয়ে আসি যেন, তো তাদের জন্য কিন্তু আজকে একটি মাদারবোর্ড নিয়ে এসেছি ওয়াইফাই সহ B550M প্লাস মডেলের একটি মাদারবোর্ড মাইক্রো ATX। এই মাদারবোর্ডটি কিন্তু ডিটেলসটা আমরা ভিডিওর মাধ্যমে অবশ্যই বলে দেবো, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তবে সবার আগে বলে দিই মাদারবোর্ডটার প্রাইস কত পড়ছে। এই মাদারবোর্ডটার প্রাইস থাকবে আজকের প্যাকেজে মাত্র 18,500 টাকা। যদিও মার্কেটে বর্তমান প্রাইস 19,500 থেকে 20,000 টাকার মতো, আজকের প্যাকেজে থাকবে মাত্র 18,500 টাকা। 3 বছর ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবে। তবে চলুন জেনে নিই যে এই মাদারবোর্ডটিতে কি থাকছে। এই মাদারবোর্ডটি এমন একটি মাদারবোর্ড, এখানে আপনারা প্রথমে ওয়াইফাই, যেহেতু বলছি মাদারবোর্ডটিতে ওয়াইফাই আছে, এই মাদারবোর্ডটি ওয়াইফাই 6 সাপোর্টেড। এই মাদারবোর্ডটিতে আপনারা র্যাম স্লট পাবেন 4টা। এরপরে আপনারা NVMe Gen 4 সাপোর্ট পাবেন, এবং এই মাদারবোর্ডটিতে NVMe 2টা স্লট রয়েছে, যার কারণে 2টা NVMe এখানে চালাতে পারবেন। এবং এই মাদারবোর্ডটিতে USB Type-C পোর্ট রয়েছে। Type-C পোর্ট কেন প্রয়োজন হয় অনেকে হয়তো জানেন না। Type-C পোর্টে আপনারা যখন Type-C কেবল দিয়ে ডাটা ট্রান্সফার করবেন, তখন কিন্তু আপনারা ডাটা ট্রান্সফার স্পিডটা অনেক হাই লেভেলের পাবেন। তো এই মাদারবোর্ডটি খুবই ভালো মানের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিতে আপনারা VRM সলিউশনটা খুবই ভালো পাবেন। তো ভিউয়ার্স, আজকে আমি মোটামুটি যেই প্যাকেজটা সাজিয়েছি এখানে আপনার মাদারবোর্ড জেন 4 এর থাকবে, SSD জেন 4 এর থাকবে, যেহেতু প্রসেসর রেখেছি রাইজেন 5 5600 প্রসেসরও জেন 4 সাপোর্টেড। মোটামুটি যে গ্রাফিক্স কার্ডটা রেখেছি প্যালাদিন ব্র্যান্ডের, এটাও কিন্তু জেন 4 সাপোর্টেড। পুরোটাই জেন 4 দিয়ে আমরা একটি বিল্ড সাজিয়েছি। আশা করি জেন 4 দিয়ে যারা বিল্ড করতে চাচ্ছেন, আর সব প্রোডাক্টই আমি জেন 4 দিয়েই কিন্তু সাজিয়েছি, যেন এই মাদারবোর্ডটিতে জেন 4 দিয়ে আপনারা পারফরমেন্সটা খুবই ভালো পাবেন। তো ভিউয়ার্স, এরপরে আমরা কথা বলবো প্রসেসর নিয়ে। প্রসেসর হিসেবে আমরা রেখেছি রাইজেন 5 5600 প্রসেসর, অনেকেরই পছন্দের একটি প্রসেসর। এই প্রসেসরটিতে আপনার গ্রাফিক্স রিকোয়ারমেন্ট থাকে, যার কারণে আমরা কিন্তু একটা কার্ড রেখেছি। কার্ডের বিষয়ে আমরা বিস্তারিত পরে কথা বলবো। প্রথমে প্রসেসরটা সম্পর্কে একটু বলে দিই। প্রসেসরটা হলো 6 কোর এবং 12 থ্রেড থাকবে। বেস ফ্রিকোয়েন্সি পাবেন আপনারা 3.5 গিগাহার্টজ এবং ম্যাক্সিমাম টার্বো বুস্ট ফ্রিকোয়েন্সি পাবেন 4.4 গিগাহার্টজ। এই প্রসেসরটিতে আপনারা ক্যাশ মেমোরি পাবেন 32 MB ক্যাশ। 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। প্রাইস পড়ছে মাত্র 12,500 টাকা আজকের বিলটিতে। রাইজেন 5 5600 এই প্রসেসরটি জেন 4 সাপোর্টেড। এরপরে দেখতে পাচ্ছেন আমরা SSD রেখেছি এখানে কর্সিয়ার ব্র্যান্ডের জেন 4 এর একটি 1 TB SSD NVMe, যেটার রিড স্পিড পাবেন আপনারা 5000 মেগাবাইট পার সেকেন্ড এবং রাইড স্পিড পাবেন 3500 মেগাবাইট পার সেকেন্ড। খুবই ভালো মানের একটি SSD স্মার্ট টেকনোলজির প্রোডাক্ট। কর্সিয়ার ব্র্যান্ড খুবই জনপ্রিয় একটি ব্র্যান্ড। 1 TB 3 বছর ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। জেন 4 এর একটি SSD, প্রাইস পড়ছে মাত্র 7000 টাকা। এরপরে আমরা র্যাম নিয়ে কথা বলবো। র্যাম হিসেবে রেখেছি আমরা ডাবল স্টিকের 2টা র্যাম। যদিও এই মাদারবোর্ডটিতে আপনারা 128 GB র্যাম কিন্তু সাপোর্ট করাইতে পারবেন। বাজেটের কথা চিন্তা করে মাত্র 16 GB র্যাম রেখেছি। কর্সিয়ার ব্র্যান্ডের ভেনজেন্স সিরিজের 8 GB করে 2টা স্টিকার র্যাম রেখেছি। 3200 মেগাহার্টজ এর স্মার্ট টেকনোলজির প্রোডাক্ট, মাত্র 2400 করে 2টা র্যাম, 4800 টাকা প্রাইস পড়ছে। লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। এটার কিন্তু ক্যাশ লেটেন্সি পাবেন আপনারা 16, এবং র্যামের কিন্তু ক্যাশ লেটেন্সি 16 যেটা, সেটা খুবই পারফরমেন্স ভালো দেয়। এই সেম প্রাইস রেঞ্জে কিন্তু আপনারা আদার্স কোনো ব্র্যান্ড পাবেন না। তবে কম প্রাইসের মধ্যে চাইলে কিন্তু অন্যান্য বিভিন্ন ব্র্যান্ড আছে, সেগুলোও কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। তো আজকের বিলটিতে আমরা একটা পরিপূর্ণ একটি সেটআপ সাজিয়েছি। যাদের বাজেট ছিল 70, 71, 72,000 টাকার মধ্যে, তারা এই পিসি সম্পর্কে কিন্তু আইডিয়া নিতে পারবেন। এবং আজকের পিসিটা আমি মনে করি যাদের বাজেট 70-72,000 টাকা, তাদের জন্য সেরা একটি বিল্ড হবে আমি মনে করি। তো ভিউয়ার্স, এরপরে আমরা রেখেছি, দেখতে পাচ্ছেন একটি পিসি কুলার ব্র্যান্ডের কুলার রেখেছি।
কারণ প্রসেসরটিতে কুলার নাই, যার কারণে একটি ভালো মানের একটি কুলার রাখার চেষ্টা করেছি। ERGB সহ একটি কুলার, পিসি কুলার ব্র্যান্ড, খুবই ভালো মানের একটি কুলার। কারণ কুলারটা আমরা এই জন্য রাখি যে আপনি যখন এট আ টাইম কাজ করবেন পিসিটা কিন্তু হিট হবে। সো আপনি যখন হিট হওয়ার পরে যদি পিসি দুর্বল হয়ে যায়, অনেক সময় ল্যাগ করে, অনেক প্রবলেম কিন্তু ফেস করে, যার কারণে পিসিটা যেন মানে এক কথায় পিসির মাথা যেন ঠান্ডা থাকে, যার কারণে একটি ভালো কুলার সিস্টেম রেখেছি। পিসি কুলার ব্র্যান্ডের প্রাইস পড়ছে মাত্র 3000 টাকা, ERGB সহ একটি কুলার, খুবই ভালো মানের একটি কুলার। এরপরে দেখতে পাচ্ছেন একটি পাওয়ার সাপ্লাই রেখেছি মন্টেক ব্র্যান্ডের AP650, মানে 650 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, 80+ সার্টিফাইড, খুবই ভালো মানের পাওয়ার সাপ্লাই, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। প্রাইস পড়ছে মাত্র 4500 টাকা। পাওয়ার সাপ্লাইটাও একটু ভালো নিয়েছি, কারণ গ্রাফিক্স কার্ড রেখেছি, কারণ গ্রাফিক্স কার্ড সহ একটি বিল্ড যেন এট দ্য টাইম 24 আওয়ার্স 2-7 বছর 5 বছর 10 বছর যেন আপনি স্মুথলি কাজ করতে পারবেন, যে কাজই করেন না কেন। যার কারণে অবশ্যই পাওয়ার সাপ্লাইটার দিকে একটু খেয়াল রেখেছি, বা আপনি বলতে পারেন যে আজকে আসলে সব প্রোডাক্টেই কিন্তু খেয়াল রেখে অনেক যাচাই বাছাই করে কিন্তু আসলে আজকের এই প্যাকেজটি সাজিয়েছি। মাত্র 4500 টাকায় মন্টেক AP650 ওয়াটার পাওয়ার সাপ্লাই, 80+ সার্টিফাইড। এছাড়াও যাদের থাকে না বিভিন্ন বাজেটে আসলে অনেক রকমের ব্র্যান্ড চয়েস থাকে, এক একটা মানুষ এক একটা রকমের ব্র্যান্ড, এক এক রকম বাজেট, তো আপনারা চাইলে সেই ধরনের বিল্ডও আপনাদের কাছ থেকে করতে পারবেন। এবং যদি প্রাইস সম্পর্কে জানার থাকে আমাদের হোয়াটসঅ্যাপে কল করবেন বা নক করবেন, আমরা ইনশাল্লাহ বাজারে সেরা যে প্রাইসটা সেটা দিয়ে থাকবো আপনাদের। এরপরে যেটা নিয়ে কথা বলবো সেটা হলো গ্রাফিক্স কার্ড। দেখতে পাচ্ছেন এখানে আমার হাতে প্যালাদিন ব্র্যান্ড GDDR6 8GB একটি কার্ড, যেটা মডেল হলো 550XT মডেলের একটি কার্ড, 8GB কার্ড, খুবই জনপ্রিয় বর্তমান সময়ে, ভালো মানের একটি কার্ড। এই কার্ডটা যদি আপনার পিসিতে বিল্ড করা হয় এই কারণেই যে আপনি যে কাজই করেন না, ভারী ভারী যত ফটোশপ বলেন, ইলাস্ট্রেটর আপডেট যে সকল গেমস গুলো আছে, PUBG, ফ্রি ফায়ার, GTA 5, FIFA 23, Horizon 5, সকল ধরনের গেমই কিন্তু আপনারা স্মুথলি রান করাইতে পারবেন। আর ভারী ভারী এছাড়া আরো যত সকল আপডেট গেমস সামনে আসবে বা আসতেছে সব ধরনের গেমই কিন্তু আপনারা খেলতে পারবেন। এছাড়া আপনারা এডিটিং করতে পারবেন, স্মুথলি এডিট করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইনিং করতে পারবেন, রেন্ডারিং এর কাজ করতে পারবেন, অল ওভার কিন্তু সব ধরনের কাজই এখানে করা যাবে। যারা একটু কাজ শিখে প্রফেশনাল লাইফে আসতেছেন বা একটু ভালো মানের কাজ করতে চাচ্ছেন, তারা এই কার্ডটা দিয়ে আসলে বিল্ড করলে লস হবে না, টাকা কিন্তু ওসুল হয়ে যাবে। আমরা যে কার্ডটা নিয়েছি প্যালাদিন ব্র্যান্ডের 550XT 8GB কার্ড, GDDR6 এর, ওয়ারেন্টি থাকবে 2 বছর রিপ্লেসমেন্ট। আজকের প্যাকেজে প্রাইস পড়ছে মাত্র 14000 টাকা। আমি মনে করি আজকের যে সেটআপ, এই সেটআপ 70000 টাকা বাজেটের মধ্যে খুবই ভালো পরিপূর্ণ একটি স্বয়ংসম্পূর্ণ একটি সেটআপ। সো আপনারা অবশ্যই এই পিসিটি বিল্ড করে নিতে পারেন, কোনো প্রবলেম হবে না আশা করি। এরপরে দেখতে পাচ্ছেন আমরা একটি ক্যাসিং রেখেছি, যেটার ব্র্যান্ড হলো রেভেঞ্জার ডুও ডাইনামিক মডেলের একটি ক্যাসিং। 5টা ERGB ফ্যান থাকবে, সাইডে থাকবে টেম্পারড গ্লাস, খুবই ভালো মানের, এবং উপরে দেখতে পাচ্ছেন ডাস্ট ফিল্টার প্রোটেকশন আছে, এবং ডুয়েল চেম্বারের একটি ক্যাসিং, মোস্ট পপুলার একটি ক্যাসিং, জনপ্রিয় শীর্ষ রয়েছে এই ক্যাসিংটি। ডুও ডাইনামিক, প্রাইস পড়ছে মাত্র 6500 টাকা। ভালো মানের একটি ক্যাসিং, যা এয়ার ফ্লো সিস্টেমও অনেক ভালো। এই ক্যাসিংটি আমরা রেখেছি আজকের বিলটিতে। মজার একটি বিষয় হলো এই ক্যাসিংটিতে আপনারা কিন্তু টাইপ সি পোর্ট পেয়ে যাবেন, মাদারবোর্ডেও টাইপ সি পোর্ট পাচ্ছেন এবং ক্যাসিংয়েও টাইপ সি পোর্ট পাচ্ছেন। খুবই কিন্তু একটা চমৎকার কিন্তু একটা বিষয়। আপনারা চাইলে কিন্তু টাইপ সি যে কোনো কেবল দিয়ে আপনারা কিন্তু ডাটা ট্রান্সফার করতে পারবেন এবং খুবই ভালো স্পিডে কিন্তু আপনারা করতে পারবেন। এবং জেন 4 এর একটা ভালো একটা বিল্ড, যেখানে SSD জেন 4 থাকছে, মাদারবোর্ড জেন 4 থাকছে, প্রসেসর জেন 4 থাকছে, এবং গ্রাফিক্স কার্ডও কিন্তু আপনার জেন 4 সাপোর্টেড থাকছে। এছাড়া আমাদের কাছে ডিপকুল বলেন, মন্টেক বলেন, বিভিন্ন ব্র্যান্ডেরই আসলে ক্যাসিং এর যা এত ব্র্যান্ড আছে, সব ব্র্যান্ডই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনারা চাইলে সেই সকল ব্র্যান্ড দিয়েও বিল্ড করতে পারেন। যদি মনে হয় যে না আমার ক্যাসিং এর বাজেট এত করবো না, আমি 3500 টাকার মধ্যে নিব, সেই সকল ক্যাসিং অ্যাভেলেবল আছে। আপনারা চাইলে মডিফাই করে নিতে পারেন, সেটা আপনার একান্ত ব্যাপার। আপনি চাইলে মাদারবোর্ড, চাইলে র্যাম, যে কোনো কিছু আপনি মডিফাই করতে পারেন, সেটা অবশ্যই আপনার বাজেটের উপরে ডিপেন্ড করে আপনি মডিফাই করে নেবেন, কোনো প্রবলেম নেই। আর আজকের প্যাকেজে আমরা একটি হেডফোন দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি রেখেছি, ফ্যানটেক ব্র্যান্ডের HQ55 হেডফোন, যেটার কিন্তু বাজার মূল্য আছে 1300-1400 টাকা। এটা কিন্তু সম্পূর্ণ আজকের প্যাকেজে ফ্রি থাকবে। ভিউয়ার্স, আজকের এই টোটাল সেটআপটির প্রাইস পড়ছে মাত্র 70800 টাকা। কেমন হলো বিলটি অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, এবং সেই সাথে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে ঝটপট পারচেজ করে নেবেন। এই প্যাকেজটি আপনারা চাইলে আপনাদের নিকটস্থ ব্রাঞ্চ মিরপুর 10 নম্বর শালি প্লাজা 6ষ্ঠ তলা এয়ার কম্পিউটার্স এবং মিরপুর 2 নম্বর ওয়ার্ল্ড কম্পিউটার সিস্টেম থেকেও পারচেজ করে নিতে পারবেন, এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসে যে কোনো জায়গায় নিতে পারবেন। ভিউয়ার্স, আমার সাইডে দেখতে পাচ্ছেন একটি মনিটর রেখেছি, দাহুয়া ব্র্যান্ডের 21.5 ইঞ্চ 100 হার্টজের একটি মনিটর, খুবই জনপ্রিয় মনিটর। কারণ এই মনিটরটি আমরা এত পরিমাণ মানে দৈনিক অন্তত 10টা মনিটর আমরা একই ব্রাঞ্চ থেকে সেল করতেছি। দাহুয়া ব্র্যান্ড 100 হার্টজ, খুবই ভালো মানের একটি মনিটর, গ্রাফিক্স এর কাজের জন্য, এডিটিং এর জন্য, গেমিং এর জন্য, সব ধরনের কাজের জন্য কিন্তু খুবই ভালো মানের একটি মনিটর। দাহুয়া ব্র্যান্ড খুবই জনপ্রিয় তুঙ্গে রয়েছে বর্তমানে, এবং স্পিকার সহ রয়েছে এই মনিটরটিতে। প্রাইস মাত্র 9800 টাকা। আমরা কিন্তু এই মনিটরটি সম্পর্কে রিভিউ দিয়ে
দিয়েছি, আপনারা চাইলে মনিটরের ভিডিওটি দেখে আসতে পারেন আইকন বাটন প্রেস করে। এই মনিটরটি সম্পর্কে আমরা বিস্তারিত কিন্তু বলে দিচ্ছি। 3 বছর ওয়ারেন্টি সহ মনিটর। এটা আমরা আসলে যে ভিডিওটা মনিটরের রিভিউটা দিয়েছি এখানে 9400 টাকা আমরা অফার প্রাইস করছিলাম, বর্তমানে প্রাইসটা কিছুটা বেড়েছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। কারণ আসলে বাজার কিন্তু উঠানামে করে, যখন যে প্রাইসটা হয় আমরা আপনাদের মাঝে নিয়ে আসার চেষ্টা করি। সো এখন বর্তমানে 9800 টাকা এই মনিটরটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন, এবং আজকের এই বিলটিতে আপনারা মনিটরটা চাইলে অ্যাড করে নিতে পারবেন। মনিটরটি ছাড়া টোটাল প্যাকেজ পড়েছে 70800 এবং সাথে ফ্যানটেকের এই হেডফোনটি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন আপনারা। তো ভিউয়ার্স, এছাড়া আজকের বিলটি ছাড়া আপনাদের যদি একান্তই কারোর পছন্দের কনফিগারেশন থাকে অবশ্যই আমাদের ডেস্কে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, কল করবেন। আশা করি বাজার দর থেকে যেটা ডিসকাউন্ট প্রাইস হয় সেই প্রাইস আমরা আপনাদেরকে দিব। আর আশা করি আপনারা আমাদের থেকে সবসময় যেন ডিসকাউন্ট প্রাইস পান, এবং আমাদের যারা সাবস্ক্রাইবার রয়েছেন, ভিউয়ার্স রয়েছেন, যারা আমাদেরকে দেখেন বা আমাদের কাছ থেকে পিসি বিল করে নিয়েছেন, সার্ভিস ভালো পেয়েছেন, অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। কারণ ভিডিওটি দেখে কিন্তু একটা নতুন একজন ইউজার কিন্তু অনেক আইডিয়া নিতে পারবে, প্রাইস সম্পর্কে জানতে পারবে। পিসি বিল্ডের ক্ষেত্রে কিন্তু ধোকা খাবে না কোথাও গিয়ে, সে যেখান থেকে পারচেজ করুক না কেন। ভিউয়ার্স, আজকের কথা বেশি বাড়াচ্ছি না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের আরওয়ান ইলেকট্রনিক্স চ্যানেলটিকে অবশ্যই অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে হবে, সেজন্য অবশ্যই আপনাদের কিন্তু দোয়া এবং ভালোবাসা লাগবে। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকে আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।